কোন মাছের দাম কত? 2500 টাকা। কোনটম কত তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু আমার 2500 টাকা দাম চাইছে। এর মধ্যে কিন্তু খালি ব্যায়ামের পরিমাণটাই বেশি। আচ্ছা কয় টাকা হলে করে দিবে তুমি? 2300 টাকা দাও। 2300 টাকার দাম। আচ্ছা 500 টাকা দেই। না 500 টাকা হয় না। হ্যাঁ? 500 আর 200 টাকা দেই। 700। হ্যাঁ? 700 টাকা দেই। 700। এই 700 এবার কাকা 700 টাকা। না না 700 টাকা হয় না। আচ্ছা লাস্ট কত? 2000 টাকা দাও। লাস্ট 2000। না আমার 2000 টাকা পুঁজি নাই। ওখানে না থাকে তাহলে ব্যবসা করা লাগে না। ভিডিও করতে তো কত 500 গাইস আমার কিন্তু 2000 টাকা পুঁজি নেই, যার কারণে আমি কিন্তু তার দাম করে পারলাম না। আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা অনুমান করেন যে এই মাছের দাম কয় টাকা হতে পারে। তো অবশ্যই সবাই সাপোর্ট করবেন।